স্ক্রিনে যাকে দেখছেন সেটা টিকটিকি বা গিরগিটি নয়, কিন্তু ওদেরই বড় ভাই। এই প্রাণী ইগুয়ানা, সমুদ্রে থাকা সি ইগুয়ানা। এরা নাক দিয়ে নুন ছেটায়। হ্যাঁ, অনেকটা বড় গোসাপের মতো দেখতে সি ইগুয়ানা। সমুদ্রে থাকার ফলে এদের রক্তে থাকে ব্যাপক পরিমাণে নুন। রক্ত থেকে সেই নুনকে আলাদা করার আজব ক্ষমতা থাকে সি ইগুয়ানার মধ্যে। সেই নুন নাক দিয়ে ছিটিয়ে বের করে দেয় সি ইগুয়ানা। গালাপাগোসে সমুদ্রের ধারে বালিতে শুয়ে বিশ্রাম নিতে দেখা যায় এই বড় বড় টিকটিকিদের।